আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম টয়োটা এক্সিও 2016 মডেল। এটা এক্সিও এক্স লিমিটেড ভার্সনটা, হাইব্রিড এডিশনটা। টয়োটা এক্সিও হাইব্রিড এটা। তো আমার এই গাড়িটার মডেল 2016। গাড়িটাতে অনেকগুলো ফিচার্স আসছে, ঠিক আছে। গাড়িটাতে আলহামদুলিল্লাহ অনেক ফিচার আসছে, যেটা আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখিয়ে দিব। আর আমার এই গাড়িটা গতকালকে নিয়ে আসছি আমি পোর্টে থেকে, তো আজকে সকালে ইনশাল্লাহ রিভিউটা করতে আসলাম। সময় স্বল্পতার কারণে অনেক গাড়ির আমি রিভিউ করতে পারি না, প্রত্যেকটা গাড়ি রিভিউ করা সম্ভব হয়ে ওঠে না, তো সেই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গাড়িটা চলুন আগে আমরা দেখি, দেন বাকি কথা বলি। টয়োটা এক্সিও এক্স লিমিটেড এডিশন 2016 মডেল। আমার এই গাড়িটাতে প্রজেকশন এইচডি হেডলাইট আসছে এবং সামনে অটো ব্রেকিং সিস্টেম যে সেন্সরটা এটাও আসছে, এবং ভিডিও রেকর্ডার এটাও, ক্যামেরাটাও চলে আসছে। তো আমার এই গাড়িটার অকশন গ্রেড 4.5, অকশন গ্রেড 4.5। গাড়িটা আলহামদুলিল্লাহ কোথাও কোনো সিঙ্গেল স্পট বা স্ক্র্যাচ কোনো ধরনের কোনো কিছুই ছিল না, অ্যাজ ইট ইজ যেরকম ছিল। হ্যাঁ, গাড়িটা জাস্ট কালকে নিয়ে এসে ডাস্টারটা মেরে আমি ভিডিওটা করতে চলে আসলাম। আমার গাড়িগুলো কীরকম কন্ডিশনে আমি নিয়ে আসছি, জাপান থেকে নিয়ে আসতেছি, সেটা বোঝানোর জন্যই আমি আমার এই ভিডিওটা করা। হ্যাঁ, এটা মাছি, দাগ না, কোনো স্পট নেই আলহামদুলিল্লাহ, কোনো স্পট নেই, একদম বিন্দু পরিমাণ কোনো কোথাও কোনো স্পট স্ক্র্যাচ এ ধরনের কোনো কিছু নেই আলহামদুলিল্লাহ। তো গাড়িটাতে অ্যালো আসেনি, অরিজিনাল যে চাকাটা, লোহার যে চাকাটা সেটাই আছে। এটা মাছি। এবং হাইব্রিড ফাংশনটা নিয়ে অনেকেরই অনেক কোশ্চেন থাকে এবং কোশ্চেন আছে, এবং ভীতিও অনেকের মধ্যে এমন অবস্থা হয়ে আসছে যে ভীতি চলে আসছে। হাইব্রিড, আরে বাপরে বাপ, হাইব্রিড এটা কি ভালো আছে কি ভালো নেই, এটা 2 দিন পরেই ব্যাটারি চেঞ্জ করা লাগবে। ভাই, এটা আপনি যেরকম গাড়ি নেবেন, আপনি জেনে মানে কি বলবো, ভালো দেখে শুনে গাড়িটা নিতে পারলে আপনার হাইব্রিড অবশ্যই আপনাকে ভালোই সাপোর্ট দেবে। হ্যাঁ, শুধু অল্প মাইলেজ পেলেই যে আপনি হাইব্রিড ফাংশন ভালো পাবেন তা কিন্তু না। গাড়িটাতে দেখা যাচ্ছে গাড়ি অল্প মাইলেজ, কিন্তু গাড়ি অনেক দিন বসেছিল, সেই ক্ষেত্রে আপনি ভালো মাইলেজ পাবেন, এই হাইব্রিড ফাংশন ভালো পাবেন না। তো যাই হোক, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আসছে। এই যে দেখেন আমার ভিডিও রেকর্ডার, হ্যাঁ, ভিডিও রেকর্ডার এবং অটো ব্রেকিং সেন্সরটা, ঠিক আছে। তো চলুন আমরা একটু ভিতরটা দেখি। আলহামদুলিল্লাহ কোনো স্পট এ ধরনের কোনো কিছু নেই, খুবই ফ্রেশ ইন্টেরিয়র আসছে। শুধু এটার ইন্টেরিয়রে সিটে কিছু ডাস্ট আছে, হ্যাঁ, এগুলো ময়লা আছে সিটে, এভাবেই আছে, যেভাবে নিয়ে আসছিলাম সেভাবে আছে। আমি বলেছি জাস্ট পোর্ট থেকে নিয়ে আসার পরে হ্যাঁ ডাস্টটা মেরে আমি নিয়ে আসছি। এই যে দেখেন ভিতরে বালি আছে, এই যে বালি আছে, এই যে বালি আছে, দেখেছেন, ঠিক আছে। তো এটাতে টিভি ব্যাক ক্যামেরা অরিজিনাল যেটা সেটাই আসছে, এই যে পার্কিং সেন্সর, সরি ব্রেকিং সিস্টেম সেন্সর। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রির প্রশ্নই আসে না। আমি একদম ফ্রেশ ইউনিট আলহামদুলিল্লাহ। আমার কাছে পুরনো হোক আর নতুন হোক, যেটাই হোক, আমার কাছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমি পারচেস করি না।
আমরা এবার এই ডোরটা দেখি কি অবস্থা আছে। আমি জাস্ট এগুলো দেখাচ্ছি, খুলে টুলে একটু দেখাচ্ছি। অনেক সময় প্যাডগুলোতে স্ক্র্যাচ থাকে, সেই জন্য আমি দেখাচ্ছি একটু। এই যে দেখেন সিটে ডাস্ট আছে, এটা ক্লিন করলে চলে যাবে একদম। কোনো ক্লিন কোনো কিচ্ছুই করা হয়নি, হাওয়াটা কোনো কিচ্ছু করা হয়নি, জাস্ট আমি পোর্ট কন্ডিশনের একটা ভিডিওটা করছি। তো এটা যখন ডেলিভারি হবে, ডেলিভারি হওয়ার আগে যদি সময় থাকে, ইনশাল্লাহ চান্স থাকে, তাহলে অবশ্যই আমি একটা ভিডিও করে দিয়ে দিব। ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এখানে স্টিয়ারিং কন্ট্রোলার আসছে, এবং এসি বাটন টাচ। ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সিলিংটাও খুবই ফ্রেশ আসছে, সিলিংয়ে আলহামদুলিল্লাহ ময়লা নেই সেরকম। ঠিক আছে, আমরা এবার একটু ব্যাকলাইটটা দেখি। নতুন গাড়ি এত ডিটেল দেখানো প্রয়োজন হয় না, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কারণ আপনারা যেন ঘর থেকে একটা ডিসিশন নিতে পারেন যে আসলে আমি কি ধরনের গাড়ি নিয়ে আসতেছি জাপান থেকে। খুবই ফ্রেশ ইউনিট আলহামদুলিল্লাহ। আমি সবসময় ফ্রেশ ইউনিটগুলা পারচেস করার সবসময় ট্রাই করি এবং করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। দেখেন এই গাড়িটাতে স্পার চাকাটা আসেনি, এখানে এই মেশিন আসছে। হ্যাঁ, মেশিন আসছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে ময়লা, দেখেন ময়লা আছে, যেহেতু ক্লিন করা হয়নি সেহেতু তো ময়লা থাকবেই। আমরা এবার বনাটা দেখি। এই তো সব কিছুই দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন সব ইন ডিটেইল একটু দেখানোর চেষ্টা করছি আমি। একটু খেয়াল করে দেখলে আপনি বিষয়টা বুঝতে পারবেন যে কিসের জন্য আমি একটু ডিটেল দেখানোর চেষ্টা করছি এবং ডিটেলটা দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হাইব্রিড সিস্টেমটা। হ্যাঁ, দেখেন আলহামদুলিল্লাহ। আমরা তখন দেখলাম টয়োটা এক্সিও এক্স লিমিটেড হাইব্রিড ভার্সনটা। আমার এই গাড়িটাতে প্রজেকশন এইচআরডি হেডলাইট আসছে এবং অটো ব্রেকিং সিস্টেম সেন্সর আসছে এবং সামনে ভিডিও রেকর্ডার ক্যামেরাটাও চলে আসছে আলহামদুলিল্লাহ। তো আমি সব কিছু দেখিয়েছি। আমার এই গাড়িটা একদম পোর্ট কন্ডিশনে কি অবস্থাতে থাকে আমার প্রত্যেকটা গাড়ি, সেটা আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা যেন বুঝতে পারেন যে আসলে আমার গাড়িটা আসলে কতটা ফ্রেশ ইউনিটগুলো আমি পারচেস করার চেষ্টা করি সবসময়। আমার এই গাড়িটার অকশন গ্রেড 4.5। তো আমি সবসময় চেষ্টা করি আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ ইউনিটগুলো পারচেস করার জন্য। খুবই ফ্রেশ ইউনিট বলতে আমি এটা বোঝাচ্ছি যেন গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রিগুলো না থাকে, জাস্ট ছোটোখাটো স্পট স্ক্র্যাচ এই ধরনের থাকুক, কিন্তু গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকে। এই ধরনের গাড়িগুলো আমি সবসময় পারচেস করার চেষ্টা করি এবং আমার এই গাড়িটা
ওভারঅল দেখিয়েছি যে কোথাও কোনো সিঙ্গেল স্পটও নেই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জাস্ট ইন্টেরিয়রটা একটুখানি ডাস্ট আছে, দ্যাটস ওয়াই এই গাড়িটা 4.5 পেয়েছে। তাছাড়া কিন্তু এটা ওভারঅল 5 অকশন গ্রেড 5 হওয়ার কথা ছিল যদি ইন্টেরিয়রটা ফ্রেশ থাকতো, ময়লা না থাকতো। তো আমার গাড়িটাতে আরও আসছে অরিজিনাল নেভিগেশন সিস্টেম, টিভি ব্যাক ক্যামেরা অরিজিনালটাই আসছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো কন্ডিশনের গাড়িটা। আর হাইব্রিড ফাংশনটা নিয়ে অনেকের ডাউট আছে, অনেক কোশ্চেন আছে। অনেক ডাউট থাকার কারণ হচ্ছে কারণ হাইব্রিড ফাংশনগুলো আমরা সবসময় গাড়িগুলো কেনার সময় চেষ্টা করি কমে কেনার। আর কিছু অসাধু ব্যবসায়ী আছে উইক, যেগুলো ড্যামেজ হাইব্রিড ফাংশনগুলো উইক হয়ে যাচ্ছে এবং কম দামে পাচ্ছে, পড়ে থাকা গাড়িগুলো যেগুলো কম দামে পাচ্ছে তারা ওগুলো পারচেস করে নিয়ে এসে এবং কম দামেই তারা সেল করছে। যেরকম এই কিছু মানুষ ফোন করে বলে যে ভাই 16 লাখ টাকায় আমি হাইব্রিড পাচ্ছি, বা এর চেয়েও কমে, বা এর 16.5 লাখ টাকায় হাইব্রিড পাচ্ছি, আমি গাড়ি পেয়ে যাচ্ছি 2016 মডেলের। কিভাবে ভাই, কিভাবে সম্ভব? এটা কখনোই সম্ভব না। এটা কখনোই সম্ভব না। কিসের জন্য? আমি যদি আপনাকে ভালো কন্ডিশনের গাড়ি দিতে চাই তাহলে আমি এই প্রাইসে কখনোই দিতে পারবো না। হ্যাঁ, আমি এটাতেও দিতে পারবো যদি আমি ওই কোয়ালিটিটা মেনটেন করি। হ্যাঁ, হাইব্রিড ফাংশনটা উইক হবে সেটা বলার কিছু থাকবে না যে হ্যাঁ ঠিক আছে 5-6 মাস পরে হাইব্রিড ফাংশনটা ডিসেবল হয়ে গেল, আমি আপনাকে 16 লাখ টাকায় গাড়ি দিতে পারবো। তো যাই হোক, আপনারা ভালো মন্দ সবই বুঝেন, আপনারা অবশ্যই আমি চাই যাচাই বাছাই করে গাড়ি কিনবেন। আপনাদের কি গাড়ি লাগবে সেই অনুযায়ী আমাকে নক করলে ইনশাল্লাহ আমি সেই গাড়ি এনে দিতে পারবো। আমার কাছে যদি সেই কোয়ালিটি না থাকে তাহলে আমি আপনাকে বলবো যে ভাই আমাকে কিছুদিন টাইম দেন, আমি অবশ্যই আপনাকে সেই গাড়িটা দিতে পারবো। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য ভালো ভালো গাড়ি নিয়ে আসতে পারি এবং আমরা আমাদের পিতামাতার প্রতি যত্নশীল হব, তাদেরকে কখনো কষ্ট দেব না, তাদের সব কথা অনুযায়ী চলবো ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো প্রতিনিয়ত আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দয়া করে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং কমেন্টস করবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।